like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Good morning and happy new year. এই নিউ ইয়ারের সুন্দর একটা মরশুমে আজকে চলেছি কান্ডিয়াধারা ওয়াটারফলে। বাংলিপোষি থেকে 28 কিলোমিটার দূরে একটা জায়গা আছে জঙ্গলের মধ্যে, সিমলিপাল এক্সটেনশন ফরেস্টের একটা জায়গা। তো সেই জায়গাটায় যাব। খুব সুন্দর এই জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে বাংলিপোষি হচ্ছে 98 কিলোমিটার ফ্রম খড়গপুর। আমি আজকে সোলেসের জ্যাকেটটা ফার্স্ট ইউজ করছি। আজকে ফিলটা নেব। এই জ্যাকেটে সত্যি খুব কমফোর্টেবল। আর এই হচ্ছে আমার বাইকের নতুন ক্রাশ গার্ড, সাম্প গার্ড, সমস্ত কিছু সেট আপ করে বাইকে একটা নিউ লুক দিয়ে দিয়েছি। শি ইজ রেডি ফর এনি লং ড্রাইভ, এনি অ্যাডভেঞ্চারাল ট্রেল, সব কিছুর জন্য সে তৈরি। এখন শুধু আমার সিগন্যালের অপেক্ষা। मनाने के लिए आपका नाम बताइए। साकिब अंसारी। आप लोग का नाम बताइए। अच्छा, आप लोग कहाँ से आए हैं? डुमरिया से, झारखंड से। अच्छा, हम आए हैं खड़गपुर से। हावड़ा। জায়গাটা কি সুন্দর, লাভলি লাভলি। অ্যাট লাস্ট অনেক দিনের ইচ্ছে আজকে ফুলফিল হলো। এখানে বাবার তীর্থ আছে, এখানে খুব বড় পুজো হয়, ওদের নির্দিষ্ট টাইম আছে পরবের, সেই সময় খান্ডিয়া বাবার পুজো হয়। আর এরকম পাহাড়, সারা পাহাড়
জায়গাটা অনেকেই জানে না, আমি জানি এই জায়গাটা কত সুন্দর। মোটামুটি সারাউন্ডটা এত সুন্দর পাহাড় দিয়ে ঘেরা, মানে চিন্তা করা যায়, বিউটিফুল। চলো সামনেটা এক্সপ্লোর করা যাক। দেখেছো সোজা পাহাড়টা উঠে, সোজা ওটা উপরে উঠে গেছে, নট ফ্ল্যাট। আর এটা হচ্ছে ঝর্ণা, পাথরগুলো পুরো খাড়া কিন্তু। দুর্দান্ত জায়গা, এটা পুরো লোকজন পড়ে থাকে, ঠিক আছে। আজকে কেন জানি না আমি খালি পেয়ে গেছি, এখানটা ট্রাই নিচ্ছি যাওয়ার জন্য। আচ্ছা এখানে ব্যাগটাকে রেখে দিই। এইবার এই জায়গাটা করতে হবে, এই জায়গাটা খুব টাফ। ঝর্ণার কাছে আসতে পেরেছি, এটাই বিরাট বড় ব্যাপার। এর বেশি আর যাবো না। কেমন লাগছে বলো? মানে এরকম একটা সুন্দর জায়গা হতে পারে আমি ভাবতে পারিনি। আর একটা লোক নেই, পুরো নিরিবিলি। যত এই জায়গাটা ভাবা যায়, এত সুন্দর জায়গা, এত সুন্দর। যদিও এখানে নাইট স্টে করতে দেবে না, ক্যাম্পিং অ্যালাউ না। আর এই যে দেখো, ওই পাহাড়ের ঢাল দিয়ে আসতে হয়েছে, ঠিক আছে। এটা খুব একটা ইজি নয়, তবুও আজকে এই জায়গাটা এসে খুব ভালো লাগলো। বেশিক্ষণ এখানে কাটানো যাবে না,